হ্যালো দের, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু এ ব্র্যান্ড নিউ ভিডিও। আর এখন সময় হলো 11:57 আর আমরা আছি সাজেকে। আর আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিন। বেসিক্যালি আমাদের এখন গোসল করার টাইম। আর পাশের রিসোর্ট থেকে কোনো এক ভাই বলেছিলেন যে সাজেকে নাকি নতুন একটা ঝর্ণা এক্সপ্লোর করা যেতে পারে, তো আমরা সেই ঝর্ণার উদ্দেশ্যেই যাচ্ছি আর ওইখানে গোসল করার প্ল্যান রয়েছে। তো চলুন রওনা দেওয়া যাক। আমি যতটুকু শুনেছি আর এটা সাজেক ঝর্ণা নামে পরিচিত। তো এটার লোকেশন আপনারা যদি যাইতে চান দার্জিলিং রিসোর্টটা খুঁজবেন। দার্জিলিং রিসোর্টের বাম পাশ দিয়ে জাস্ট সোজা নেমে যেতে হবে। আচ্ছা, তো বেসিক্যালি দার্জিলিং রিসোর্টটা এইটা, আর এটার বাম পাশ দিয়ে মোহনাদাম রিসোর্টের যে ট্রেলটা এটা দিয়ে চলে যেতে হবে ঝর্ণাটায় যাইতে চাইলে। তো চলুন আগানো যাক। অল্প একটু নেওয়ার পরে একটা গাছ দেখতে পেলাম আর গাছটা জোস লাগলো, এই জন্য ভাবলাম আপনাদের একটু দেখাই। আর এইটাই ট্রেল, মেবি পরে পাহাড়ে ট্রেকিং করতে হইতে পারে। তো চলো না, আমিও যেহেতু আসি নাই তো আগাই আর দেখি। মেবি কিছুক্ষণের মধ্যে সিঁড়ি শেষ হয়ে যাবে। বেসিক্যালি ব্যাপার যেটা হয়েছে, ঝর্ণাটা মেবি অনেক দূরে আর নামতে যেহেতু 1 ঘন্টা লাগে, তো উঠতে তো আরও বেশি সময় লাগবে। আর এটা কতটা খাড়া নামতে হইতেছে পিছিয়ে তাকালে বুঝতে পারবেন। তো ই করে আসলাম আর কি। আমরা এখন পাহাড়ের ভিতর দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা প্রায় 15 মিনিট হেঁটে ফেলছি আর 15 মিনিটই জাস্ট ডাউন হিলে নামছি। পাহাড়টা এখনো উপরে আর নামতেছি, দেখি কত দূর নামতে হয়। অর্ধেকও আসি নাই। আমি জানি না, আমরা যেটা শুনছি সেটা অ্যাপ্লাই করতেছি। হ্যাঁ, একটা নির্দিষ্ট পাওয়ার স্থান হবে না আমাদের। হ্যাঁ, এবারে গানটা শুনলে যে একটার মাঝে স্পিড আসবে। অনেক কষ্ট, বুঝতে পারছি। আর বেসিক্যালি আমরা যে জায়গাটা দিয়ে নামতেছি, দুই পাশে এবং উপরে পুরা পাহাড়, তবে নির্জন নাই আর কি। নামতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আর বেসিক্যালি ট্রেলটা একদম সোজা, তেমন কোনো বাবা ডান দিকে নেই, তাই আপনাদের চিনতেও তেমন কোনো অসুবিধা হবে না। আর আমরা এখন পর্যন্ত আধা ঘন্টার মতো জাস্ট নামছি। আমার ট্রেকিং করার তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই, বলা যায় এটাই ফার্স্ট টাইম। তবে আমাদের ট্যুরমেটদের নামতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জানি না উঠতে কি অবস্থা হবে।
সোজা সোজা। আমি তো দৌড়াই উঠা যাবো গা। দৌড়া উঠা দেবো কতটুক সেটা বলে নাই। হ্যাঁ দেখেন গাড়ি নষ্ট করেন না, মাসি দেয়। হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ অনেক শখ। হ্যাঁ ঝর্ণার উপর দিকে আমরা কিছু ট্রাভেলার পেয়েছিলাম, বাট যখন এই নিচেরটায় আসলাম এখানে তেমন কোনো ট্রাভেলার নেই, আর বেসিক্যালি দুই দিকে ভালোই নির্জন। কোনো জায়গায় একটু আপ হিল, কোনো জায়গায় একটু ডাউন হিল। দেখছেন এই জায়গাটা কত ডাউন। আমরা আস্তে আস্তে এই প্লেসটা থেকে হালকা ঝর্ণার সাউন্ড পাচ্ছি, আর সবার অবস্থা তো খুব খারাপ। বাদ দেন লাঠি, বাদ দেন। লিটারালি ঘাম কপাল থেকে বেয়ে মাটিতে পড়তেছে এতটুকু এসেই। প্রবাবলি আমরা জিরিপত্রায় চলে আসছি। আচ্ছা এতক্ষণ আমরা পাহাড়ে ট্রেকিং করলাম, এখন আমাদের ঝিরিপথ ধরে এগিয়ে যেতে হবে। ভিডিও করতে যাই আবার পরে পড়বে। এটা কি আমাদের ফাইনাল ডেস্টিনেশন? আচ্ছা, আমরা ঝর্ণাটাতে চলে এসেছি। ঝর্ণায় যদিও তেমন পানি নাই, বেসিক্যালি এখানে বর্ষার টাইমে প্রচুর পানি থাকে। আমি মোবাইল আনি নাই, জানি যে ক্যারি করতে পারবো না। ছবিগুলো উঠালে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই। নামো আগে প্রস্তুতি নেই, সব তুলে ফেলি, ঠান্ডা হই। হ্যাঁ ওই তো ঝর্ণা দেখতে এবং এটাই সেই আমাদের ডেস্টিনেশন, সেই সাজেক ঝর্ণা। পানি একটু কম, তবে গোসল করা যাবে। আমার হাত দিন এরকম দুই জানা দেন, কাদের উপর দিয়ে দুই জানা।
মুখে আরে মুখে পাশে এভাবে মুখটা গোড়ায় এভাবে দিয়ে হ্যাঁ মুখটা লাগিয়ে দেন আরে বুঝেও না মুখটা গোড়ায় এভাবে হাতটা দেন হ্যাঁ আমরা তাড়াতাড়ি বলবে আরে ভাইটা নেই আমরা ঘরে আপনাকে দিয়ে দিচ্ছি ঢালে আবার ঘরে আসতে বেসিক্যালি ঝিরিপথগুলো আমার কাছে অনেক জোস লাগে। যদি পানি বেশি থাকতো তাহলে ঝিরিপথটা অনেকটাই পানি দিয়ে ভর্তি থাকতো। এখন পানি একটু কম, তাই আর কি। কথা বলছেন? হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি সমস্যা নেই। আগে আছে আচ্ছা তুমি আগে আগে হাঁটো, কারণ তুমি তো আমাদের সাথে হাঁটি পারবা না। সাথে একটা রশি দিয়ে দিলে ভালো তো না? আগে দেখতো আমরা রশি ধরে আস্তে আস্তে যাইতাম। হ্যাঁ সেটা বেটার। তার মধ্যে কিছু কমাতো, আমার হাতটা অলরেডি বেশি হয়ে গেছে। কমানো জুতা তো পরে গেলি। ওকে কি বুক করবো ব্যাগ দিয়ে ভাত আমার ওজন ঠিক হয়ে গেছে। এই উঠো সেলিম ভাই কই? ওই সেলিম ভাই ফলো মি আড়ি বাজে দিব। ফলো মি আমার ড্রোনেও ফলো মি মোড আছে। আচ্ছা আচ্ছা ও একাই ফলো করে, অপারেট করতে হয় না। দারুণ তো, অনেকগুলো মোড আছে। জোস উনি বললো আমরা 1600 ফিট নিচে আছি। হ্যাঁ 1600 ফুট নিচে আবার যায় ছেড়ে যাবে। আমার বুক ফসল করতেছে। অনলি 10 মিনিট ট্রেকিং করার পরেই একজনের অবস্থা খারাপ, কারণ আমরা কেউ প্রফেশনাল ট্রেকার না। ইয়েস স্যার। গরু কই দৌড়ে আলে আমাদের সাথে আরও 2টা গ্রুপ অ্যাড হয়েছে এবং এখন অনেকগুলো লোক আর কি আমরা চন্দ্রা থেকে সাজেকের দিকে ফিরে যাচ্ছি। আর 20 মিনিটের মধ্যেই প্রায় 2টা ব্রেক নেওয়া হয়ে গেছে, কারণ আফিলগুলো ওঠা অনেক কষ্টকর, অনেক বেশি। যদিও ট্রেলটা এক্সট্রিম না, তারপরেও আমরা যারা কখনো ট্রেকিং করিনি তাদের জন্য এটাই অনেক কষ্টকর। বেসিক্যালি যাদের ট্রেকিং করার পূর্বে এক্সপিরিয়েন্স নাই এবং যাদের এনার্জি একটু কম,
তারা এই ঝর্ণাটায় আসবেন না, কারণ তারা এই ঝর্ণাটা আসলে অনেকটা বিপদে পড়ে যাবেন বলা যায়। কারণ নামার সময় ডাউনহিল ইজিলি নামতে পারবেন, বাট ওঠার সময় প্রবলেমটা হবে। কি অবস্থা? আবার যাবো এই বছর বললে সমস্যাটা কি? আঙ্কেল নেক্সট বছর বিয়ে করে আসবে তো, ওই জন্য বলছি। আচ্ছা আচ্ছা, বিয়ে হলে করবে কি হয়েছে? ভুলা গেল তো, তুই যে নাম লেখা তো হয় নাই। হ্যাঁ, ভালোবাসা চিনবে কি বেগে মানুষ? ওখানে তো লিখে আসে নাই। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আবার নিচে যান, লিখে আসেন। এই কে পড়লো? পানির বোতল। আরে বাঁচতে দেন। মাথাটা অনেক ব্যথা লাগে। আচ্ছা আচ্ছা, অনেক আরামে। হ্যাঁ আমার তেমন পায়ে কষ্ট হইতেছে না। আমাদের টোটাল প্রায় 40 থেকে 50 মিনিট ব্রেক ট্রেক সহ ট্রেকিং করা শেষ। আর আমাদের এক একজনের অবস্থা কাহিল পুরো দেখতে পারতেছেন, কথাই বলতে পারতেছি না। তো এখানে আর একটু ব্রেক নিয়ে দেন আবার উপর ওঠা শুরু করব। তবে নামার সময় এবং ওঠার সময় ডান আর বাম পাশে যে ভিউগুলো পাবেন সেগুলো দেখে চোখ জুড়িয়ে যেতে বাধ্য। ভাই পানির বোতলটা একটু ক্যারি করেন আপনি। খাওয়া শেষ? আমি ভাই বানাই ভাই আমি ভাই এই জায়গায় বানাই দেব মজা আমার ব্যাগ, আমার দিক টাকা লাভ নাই। তোমার দিকে তাকাচ্ছি আমি। এই হৃদয় জায়গা দাও। আমি অফ গেলাম, আমি নিলাম না। খালি বোতল থাকবে না, খালি বোতল থাকবে, পানি থাকবে না। দেখি ভাই পানি। এইরকম জঙ্গলের ভিতরে এসেও অ্যানাকোন্ডার সাথে মারামারি করতেছে। হ্যাঁ, আর আমরা শুধু ঝর্ণা দেখতে গিয়ে খবর হয়ে গেছে। কি অবস্থা! কাপড় তো উঠে গেছে। যাক আমরা হ্যাঁ এইখান দিয়ে যাওয়ার সময় হাসতে হাসতে গেছিলাম, আর আসার সময় হাঁপাইতে হাঁপাইতে উঠতেছি। এই কথাটা বুঝে নিয়ে আসার আগে। এবং এখানে আমাদের ট্রেকিং শেষ হলো। ঝর্ণা থেকে আসার পর আমাদের অবস্থা, এই সবগুলো বরফ হয়ে গেছে, রোদে গলতে দেওয়া হয়েছে। আর এখানেই ঝর্ণার ভ্লগের সমাপ্তি।